নমস্কার। আজকে ভিডিওটি আলোচনা করব ক্লার্কশিপ টাইপ টেস্ট। ক্লার্কশিপ 2019-এ যে টাইপ টেস্ট হয়েছিল তার ভিত্তিতে কেমনভাবে হয়েছিল, হার্ড কপি না সফট কপি, সমস্ত কিছু এই ডিটেলসে ভিডিওটিতে আলোচনা করব। আমি এই ক্লার্কশিপ টাইপ টেস্টের আমি ক্যান্ডিডেট ছিলাম ক্লার্কশিপ 2019-এর। তো প্রথমে দেখব টাইপ টেস্ট কোথায় হয়েছিল। গতবারে হয়েছিল 2019-এর যে নোটিফিকেশান টাইপ টেস্ট হয়েছিল টেকনো ইন্ডিয়া সল্টলেকে। এবারেও হয়তো এখানে পড়তে পারে বা টিসিএস বা এই ধরনের কোনো বড় সংস্থাকে দিতে পারে। তো গতবারে টাইপ টেস্ট হয়েছিল সফট কপিতে, অন স্ক্রিনে, অর্থাৎ কম্পিউটার স্ক্রিনে একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ দেখে দেখে টাইপ করতে হবে। তবে এবারে সম্ভবত হার্ড কপিতে দিতে পারে, অর্থাৎ একটি লেখা এরকম পেজ দিয়ে দেবে, হয়তো পেজ দিয়ে দেবে, এখানে একটি সেখানে প্যাসেজ আছে, সেটি দেখে দেখে তোমাকে কমপ্লিট করতে হবে। তো যাই হোক, তো প্রথমে টাইপ টেস্ট এটা হলো কোয়ালিফাইং নেচার, এটা কোয়ালিফাই করতে হবে। যদি কেউ কোয়ালিফাই না করতে পারে সেক্ষেত্রে সে ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে, অর্থাৎ বাতিল হয়ে যাচ্ছে। তো এখানে কতগুলি টাইপ টেস্ট করতে হবে প্রথম দেখব। এখানে 200টি ওয়ার্ড 10 মিনিটে কমপ্লিট করতে হবে, ইংরাজিতে যারা টাইপ করবে। আবার যারা বাংলাতে টাইপ করতে হবে তাদের 100টি ওয়ার্ড 10 মিনিটের মধ্যেই কমপ্লিট করতে হবে। এটি প্যাসেজ দেবে, প্যাসেজটা সেখান থেকে 200টি ওয়ার্ড 10 মিনিটে কমপ্লিট করতে হবে ইংরেজির ক্ষেত্রে। আর বাংলার ক্ষেত্রে 100টি ওয়ার্ড 10 মিনিটে কমপ্লিট করতে হবে, অর্থাৎ 20 ওয়ার্ড পার মিনিট আর 10 ওয়ার্ড পার মিনিট। আবার যারা লো ভিশন আর ব্লাইন্ড ক্যাটাগরি ক্যান্ডিডেট আছে বা এলডিসি ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে আবার ইংরাজির 120 ওয়ার্ডে করতে হবে, আর বাংলার ক্ষেত্রে 60 ওয়ার্ডে করতে হবে। আচ্ছা, এবার আসি কোন ধরনের কিবোর্ড ইউজ করা হবে এখানে। ক্লার্কশিপের টাইপের ক্ষেত্রে এখানে পাবলিক সার্ভিস কমিশন তারা জানিয়ে দিয়েছে যে ইংলিশের ক্ষেত্রে যারা টাইপ করবে তাদের ইংলিশ ইউএস টাইমস নিউ রোমান ফরম্যাট যেটি হয় সেই ফরম্যাটে টাইপ হবে, ইংলিশ ইউএস কিবোর্ড ব্যবহার করা হবে। আর যারা বাংলাতে টাইপ করবে বাংলা অ্যাভ্রো কিবোর্ড, সেখানে অ্যাভ্রো সফটওয়্যার ইউজ করা হবে, নির্মলা ইউআই ফ্রন্ট ইউজ করা হবে সেখানে। এটি ক্লার্কশিপ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। ফলে তোমরা যারা বাংলাতে টাইপ করতে চাও তারা অ্যাভ্রো কিবোর্ডে টাইপ টেস্ট শুরু করে দাও, যারা ইংরেজি করতে চাও তারা ইংলিশ ইউএস কিবোর্ড যেটি নর্মাল কিবোর্ড ব্যবহার হয় সেখানে টাইমস নিউ রোমান ফরম্যাট যেটি সেটি সেট করে তোমরা টাইপ টেস্টের প্রস্তুতি শুরু করে দাও। তারপরে এখানে দেখব মার্কস ক্যালকুলেশন কীভাবে হয়। মার্কস ক্যালকুলেশন হবে নাম্বার অফ টাইপড ওয়ার্ডস। আপনি যতগুলো ওয়ার্ডটা টাইপ করবেন, ধরেন আপনি 300টা ওয়ার্ড টাইপ করলেন, ঠিক আছে, সেখান থেকে যেগুলো ভুল যাবে, ভুলের ক্ষেত্রে দুটি থাকছে, একটি মেজর মিস্টেক, একটি মাইনর মিস্টেক। এই দুরকম মিস্টেক থাকে। দুরকম মিস্টেক আপনি যতগুলো টাইপ ওয়ার্ড টাইপ করলেন সেখান থেকে বাদ যাবে। আপনি 300টি ওয়ার্ড টাইপ করলেন, সেখান থেকে যতগুলি ধরুন 10টি বা 20টি ভুল গেল, সেই 10টি 20টি কোনগুলি মেজর মিস্টেক আর কোনগুলি মাইনর মিস্টেক সেই অনুযায়ী একত্রিত হয়ে টোটাল থেকে বাদ যাবে। মেজর মিস্টেকের ক্ষেত্রে বাদ যাবে 0.33, প্রতিটি মেজর মিস্টেকে বাদ যাবে 0.33, আর মাইনর মিস্টেকে বাদ যাবে 0.15। এবার দেখব মেজর মিস্টেক কোনগুলো আর মাইনর মিস্টেক কোনগুলো। মেজর মিস্টেক হলো সেইগুলো, ধরেন কোনো ক্ষেত্রে এই যে ওয়ার্ডটা, ধরেন একটি ওয়ার্ড, ঠিক আছে, বেঙ্গলি অ্যাভ্রো কিবোর্ড নির্মলা ইউআই ফ্রন্ট, আপনার যে কম্পিউটার স্ক্রিনে অন স্ক্রিনে এই ধরনের একটা ধরো ওয়ার্ড থাকছে, সেখানে তোমরা এই ইউআই এই ওয়ার্ডটি লিখতে ভুলে গেলে, বা এই অ্যাভ্রোর ওয়ার্ডটি টোটালটি লিখতে ভুলে গেলে, এটি হলো মেজর মিস্টেক। আর মাইনর মিস্টেক কোনগুলি না, এ ধরো অ্যাভ্রোর যে বানান আছে AVRO, ঠিক আছে, এখানে কোনো একটি ওয়ার্ড, এ ধরুন ভি, এটি বাদ গেল, ARO হয়ে গেল, বা AVR ওটা পড়লো না টাইপ টেস্টে, সেক্ষেত্রে মাইনর মিস্টেক হবে। মাইনর মিস্টেক হলে 0.15 বাদ যাচ্ছে। এইভাবে মার্কস ক্যালকুলেশন করা হবে। আচ্ছা, এবার টোটাল যে টাইপ টেস্টটি সেটি কিভাবে সম্পন্ন হবে সেটি দেখব। টোটাল টাইপ টেস্টটি সম্পন্ন হচ্ছে, প্রথম হবে 2 মিনিটের ট্রায়াল হবে, একটি ওরা ট্রায়াল দেবে, সেখানে কম্পিউটার চেক করার জন্য এই ট্রায়ালটি দেওয়া হয়। তোমরা যে কম্পিউটারে বসবে সেটি ভালো করে চেক করে নেবে তার সমস্ত কিবোর্ড ঠিক আছে কিনা, তারপরে এই 2 মিনিট ট্রায়াল হবে। ট্রায়াল দেওয়ার পরে 10 মিনিট একটি ব্রেক থাকবে, রেস্ট থাকবে, তারপরে 10 মিনিট থাকছে মেন এক্সাম টাইপ টেস্ট যেটি। তো এবার দেখব
সেখানে কিন্তু কোনো মাউস থাকবে না, ঠিক আছে, অনলি কিবোর্ড লাগানো থাকবে, আর মনিটর তো থাকছে, ঠিক আছে। যারা ক্যান্ডিডেট যাচ্ছ, গিয়ে প্রথমে তোমরা চেক করে নেবে যে কিবোর্ডের সবগুলি কি ঠিকঠাক ফাংশন করছে কিনা। যদি ঠিকঠাক না ফাংশন করে অবশ্যই ওখানে যারা থাকবেন তাদেরকে জানাবেন, আহ, সঙ্গে সঙ্গে ওরা চেঞ্জ করে দেবে, না হয় অন্য কম্পিউটারে তোমাকে বসতে দেবে। আর কারো যদি দেখছো টাইপ করতে করতে ভুল হয়ে যায়, তাহলে তারা ব্যাক স্পেস ইউজ করতে পারে, সেখানে ব্যাক স্পেস ইউজ করা যাবে। এটা জানা ছিল না ব্যাক স্পেস ইউজ করা যায় কি না, কিন্তু গত 2019-এর যে ক্লার্কশিপের টাইপ টেস্ট হয়েছিল সেখানে আমি দেখলাম যে ব্যাক স্পেস ইউজ করা যাচ্ছে, এবং আমি নিজেও অনেকগুলো ব্যাক স্পেস ইউজ করে সেখানে টাইপ করেছি। তবে ব্যাক স্পেস আছে বলে যে তোমরা ভুল হচ্ছে সব ঠিক করে নেবো এরকম ভেবো না, ভুল করবে না, কারণ ভুল করার জন্যে এখানে কিন্তু মাইনাস হবে, এটি মনে রাখো। আর যতটা পারো ঠিকঠাক করেই টাইপ করো, কারণ এখানে বেশি বলা নেই, 20টা ওয়ার্ড পার মিনিটে যে কেউ তুলতে পারে। আর একটি সিগনেচার শিট দেবে, সেটিকে সবাই সই করতে হবে, কেউ যেন ভুলে যেও না। সিগনেচারের শিট সই না করলে কিন্তু সেখানে অ্যাবসেন্ট বলে তোমাদেরকে গণ্য করা হবে। তো এই গেল ক্লার্কশিপের যে টাইপ টেস্টের টোটাল ডিটেলস। এ সম্পর্কে আরও কিছু জানার হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে বন্ধুদের সাথে শেয়ার করো। আরেকবার বলে দিই, টাইপ টেস্টের টাইপ হবে, মেন পরীক্ষা হবে 10 মিনিটে, 200টি ওয়ার্ড লিখতে হবে, সেখানে 200টি ওয়ার্ড টাইপ করতে হবে, অর্থাৎ প্রতি মিনিটে 20টা ওয়ার্ড করতে হবে প্রতি 1 মিনিটে, ঠিক আছে। 1 মিনিটে 20টা ওয়ার্ড করতে হবে, এটা মাথায় রাখতে হবে, এটা ইংরেজির ক্ষেত্রে। আর বাংলাতে যারা টাইপ টেস্ট করবে তাদের 10টি ওয়ার্ড করতে হবে 1 মিনিটে। আর যারা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছে, এক্সেপশনাল ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা আছে, তাদের ক্ষেত্রে 12টা ওয়ার্ড সরি 12টা ওয়ার্ড করতে হবে পার মিনিটে, 1 মিনিটে ইংরেজির ক্ষেত্রে। আর থাকছে 6টি ওয়ার্ড পার 1 মিনিট, 1 মিনিটে 6টি ওয়ার্ড করতে হবে এখানে বেঙ্গলির ক্ষেত্রে। তো এই গেল টাইপ টেস্টের বিষয়বস্তু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ফোন নম্বর আছে, ফোন নম্বর অবশ্যই ফোন করতে পারো। আর